বন্ধুরা সবাই কেমন আছেন? এটা হইতেছে আমার 2010 Yamaha R6 400 সিসির এটা। আর এদিকে আসো আরেকটা দেখো, এটা হচ্ছে আমার ভাইয়ের হার্লি ডেভিডসন 883 সিসি। এটা হচ্ছে আমাদের আরেকটা টেসলা, এখানে আছে আরেকটা। Please subscribe Farhan Aventador for automobile videos. আসসালামু আলাইকুম, আমার নাম রুমেন, আমি ইউএসএ তে থাকি আর বাংলাদেশে বাড়ি হচ্ছে সিলেটে। এটা আমার 600 সিসি ইয়ামাহা R6। রিসেন্টলি বাংলাদেশে অনেক শোনা যাচ্ছে যে সিসি লিমিটটা যেরকম 165-এ আটকে আছে, এটা হয়তো কিছুটা এক্সটেন্ড করার ইয়ে করতে চাইতেছে বাংলাদেশ গভর্নমেন্ট 350 সিসি পর্যন্ত। বাট 350 সিসি স্টিল এটা টু লো। আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো দেশে এরকম সিসি লিমিট 165 দিয়ে মানে কোনো দেশের মধ্যে এরকম আছে বলে আমার মনে হয় না, একমাত্র বাংলাদেশে এটা পসিবল। আর আমাদের পার্শ্ববর্তী দেশগুলো যদি দেখেন, পাকিস্তান, ইন্ডিয়া, তো পাকিস্তান অন্তত পাকিস্তানের রাস্তাঘাটগুলো কি বাংলাদেশের চেয়ে অনেক বেটার। আর আমার মনে হয় যে 600 সিসি একটা হায়ার সিসি 600 অথবা 1000 সিসি এরকম বাইকগুলা যদি পাওয়ারফুল হয়, ওইগুলাতে ওইরকম ভাবে সেফটি ফিচার্সগুলো কিন্তু আছে থাকে। এরকম একটা হায়ার সিসি বাইক যেমন ধরেন এগুলাতে ABS, ট্রাকশন কন্ট্রোল, তো এরকম এইগুলো হায়ার সিসি হলেই যে মানে স্পিড বেশি কিংবা এরকম। একটু আগে যে হার্লি ডেভিডসন দেখালাম ওটা হচ্ছে 883 সিসি, হ্যাঁ, এটা হচ্ছে 600 সিসি। 883 সিসি হার্লি 883 স্পিড উঠবে না, হ্যাঁ, এটা হচ্ছে আরো অনেক কম, এটা হচ্ছে অনেক কম উঠবে। এটার স্পিড যদি ধরেন যদি এটার স্পিড যদি 280 উঠে, ওইটার আমি এক্স্যাক্টলি শিওর বলতে পারবো না, বাট অনেক কম, এটা হচ্ছে অনেক কম। সিসি বেশি হলেই যে স্পিড বেশি উঠবে এরকম না। আর বাংলাদেশের ওইদিকে চলো, সামনটা দেখো, বাংলাদেশের রাস্তাঘাট বর্তমানে অনেক বেটার। আর আমার মনে হয় সিসি লিমিটটা একদমই উঠাই নেওয়া উচিত। একটা উদাহরণ যদি দেই, বাংলাদেশের R15, হ্যাঁ, 150 সিসি, 150 সিসির বাইক কিন্তু ওইটার স্পিড কিন্তু আবার 150-তে উঠে যায়, হ্যাঁ, 150-এ 140, 45, 50 উঠে যায় 100। এখন একটা R15 আর একটা R6 দুইটা যদি একই সাথে যদি সেম স্পিডে চালানো হয়, একটা সার্টেন সময় গিয়ে যদি একই সাথে ব্রেক দেওয়া হয়, দেখা যাবে যে এইটা R15-এর অনেক আগে থেমে গেছে, কিন্তু R15টা দেখা যায় অনেক দূর যায় থামতেছে। কারণ কি? কারণ হায়ার সিসির বাইকের মধ্যে ফিচার্স গুলাই ওইরকম থাকে, হ্যাঁ, ওইগুলা তো কন্ট্রোল অনেক বেটার, তো যেগুলা নর্মালি আপনার লোয়ার সিসির বাইকগুলোতে থাকে না। এদিকে বাই বাই বাই, তো বাই বাই। ওকে, আমি এখন একটু চালাই দেখাবো, আপনারা দেখেন কি অবস্থা। আমি এখন বাইকটা স্টার্ট দিব, আমি দেখাই বাইকটার টার্ন কিরকম।
আপনাদের অবশ্যই হয়তো ওয়েট করতেছেন বাইকের টানটা দেখার জন্য, আমি দেখাচ্ছি। You just leave. যেটা বলতেছিলাম, যারা অ্যাক্সিডেন্ট করার তারা লোয়ার সিসির বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করবে, হায়ার সিসির বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করবে, কারণ যারা রাফ চালায় তারা অ্যাক্সিডেন্টটা নর্মালি করে। আর যদি বলেন যে সিসির কারণে, রাস্তার কারণে, তাহলে আমি বলবো যে বড় বড় বাসগুলা, ট্রাকগুলা, এগুলো যে পরিমাণ স্পিডে যায় বাংলাদেশে, ওইগুলো তো একদমই উচিত না। তারপর মার্সিডিজ, BMW এগুলো তো চলতেই আছে।